এগুলো 3 দিনের বাচ্চা। এগুলো 3 দিনের বাচ্চা। আপনাদের বিভিন্ন দিন অনুযায়ী, বিভিন্ন সপ্তাহ অনুযায়ী বোধহয় আলাদা করে হ্যাঁ নাকি? হ্যাঁ, লিস্ট করা থাকে। ওকে। জারা ফার্মের 3 দিনের বাচ্চা দেখছি আমরা। আপনারা বিভিন্ন বয়সের বাচ্চা এখান থেকে পেতে পারেন। আপনারা দেখতে থাকেন, পরবর্তীতে আমরা আরও ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।